গুড ইভিনিং, ওয়েলকাম টু মাই ডেইলি ব্লগ। কেমন আছেন আপনারা সবাই? আজ অনেক দিন পরে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজ আমার ডেস্টিনেশন ছিল ঢাকায়। লাইফে ফার্স্ট আমার ট্রেনে জার্নি ছিল এটা। ফার্স্ট আমরা একটা টমটমে উঠলাম। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল বাইরে, অনেক কুয়াশাও ছিল। বারবার চিন্তা করতেছিলাম ট্রেন জার্নিটা কেমন হবে, কারণ এটা আমার ফার্স্ট জার্নি ছিল ট্রেনে। দেন অবশেষে চলে আসলাম কক্সবাজার আইকনিক রেল স্টেশনে। অনেক বড় এরিয়া ছিল। দেন টমটম থেকে নেমে আমি হাঁটা শুরু করলাম, আর ভিতরে গিয়ে দেখি এত মানুষ। আসলে ঢাকা যাওয়ার আমার মূল উদ্দেশ্য ছিল আমার বাবাকে ফলো আপ করানো। এখন ওয়েট করার পরে ট্রেন চলে, আমরা ট্রেনে উঠলাম আর যার যার সিটে বসে গেলাম। বাবা আর আমি পাশ সিটেই ছিলাম। ট্রেনে বসে দেন ফার্স্ট আমি একটা কফি নিলাম। আসলে ট্রেনেও যে এত পরিমাণে ঠান্ডা ছিল, আমি বারবার কফি খাচ্ছিলাম। আমরা ঢাকায় প্রায় ৮ ঘন্টার জার্নি পরে বিমানবন্দর রেল স্টেশনে নেমে গেলাম। দেন একটা যেতে উঠে আমরা নিকুঞ্জ দিয়ে চলে গেলাম। আসলে ট্রেন জার্নিটা আমার কাছে মোটেই ভালো লাগেনি, এত পরিমাণে ঠান্ডা ছিল। আর সিটগুলো যেভাবে স্ট্রেট ছিল, মানে কোনো মতেই কমফোর্ট ভাবে বসা যাচ্ছিল না। এই পুরো ৮ ঘন্টা জার্নি আমার খুব বাজে কেটেছে। তাদের ট্রেন জার্নি কার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ আমার ব্লগ এই পর্যন্তই। তারা সবাই ভালো থাকবেন। টাটা।